Hello everyone, welcome back once again to my channel Blazing Study RRC year Eastern Railway Kolkata 2020 and 21 এর অ্যাপ্রেন্টিসশিপ মেরিট লিস্ট ফাইনালি পাবলিশ করে দিয়েছে। RRC year Eastern Railway Kolkata 2020 and 21 এর অ্যাপ্রেন্টিসশিপ মেরিট লিস্ট পাবলিশ করেছে। কলকাতা ডিভিশন অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনের অ্যাপ্রেন্টিসশিপ মেরিট লিস্ট ফাইনালি পাবলিশ করেছে। হ্যালো এভরিওয়ান, দিস ইজ দ্য অফিসিয়াল নোটিফিকেশন অফ ডিভি ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ। ইস্টার্ন রেলওয়ে কলকাতা অ্যাক্ট অ্যাপ্রেন্টিস 2020 and 21, and this is to inform that the document verification DV verification for engagement act apprentice in designated unit of Eastern Railway in terms of act apprentice 2020 and 21 is scheduled to be held on and from 25 July 2022 থেকে 17 আগস্ট 2022 ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে ফ্রেন্ডস। ডিবি ভেরিফিকেশন 25 জুলাই 2022 থেকে 17 আগস্ট 2022 অ্যাট কাঁচরাপাড়া। ডকুমেন্ট ভেরিফিকেশনটা ফ্রেন্ডস কাঁচরাপাড়া ওয়ার্কশপেই হচ্ছে। এটা হচ্ছে ফ্রেন্ডস 25 জুলাই 2022 থেকে 17 আগস্ট 2022 অ্যাট কাঁচরাপাড়া। পার্টিকুলার ডেট মেনশন করে দিয়েছে ফ্রেন্ডস, এই ভিডিওটাই দেখিয়ে দেবো। সো ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত অফকোর্স দেখো অ্যান্ড সাবস্ক্রাইব দিস চ্যানেল। অ্যান্ড এখানে ডিবি ভেরিফিকেশনের জন্য আরআরসি ইস্টার্ন রেলওয়ে ইম্পর্টেন্ট আপডেট কিছু নোটিফিকেশন অ্যান্ড গাইডলাইন্স দিয়ে দিয়েছে। সব কিছু ডিটেল ফ্রেন্ডস ডিসকাস করে দেবো, ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত অফকোর্স দেখো। The e-call letter of DB verification can be downloaded by the candidates for কাঁচরাপাড়া ওয়ার্কশপ ফ্রম 20 জুলাই 2022 থেকে ফ্রেন্ডস 17 আগস্ট এর মধ্যে তোমরা ডিবি ভেরিফিকেশন এটা ডাউনলোড করে নিতে পারবে কল লেটার। দ্য ক্যান্ডিডেটস আর ইনস্ট্রাক্টেড টু অ্যাটেন্ড দ্য ডিভি অন অ্যালোটেড ডে অ্যান্ড সেশন অ্যাজ মেনশন ইন দ্য কল লেটার অ্যালং উইথ দেয়ার অরিজিনাল ডকুমেন্টস। ফাইনাল ডিবি ভেরিফিকেশনে ফ্রেন্ডস ক্যান্ডিডেটসদের অফকোর্স অ্যালং উইথ দেয়ার অরিজিনাল ডকুমেন্টস অ্যান্ড পার্টিকুলার যে ডিবি ভেরিফিকেশান ডেট আছে সেই ডেটে প্রেজেন্ট হতে বলা হচ্ছে ফ্রেন্ডস। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন ফ্রেন্ডস, নো রিপ্রেজেন্টেটিভ উইল বি অ্যালোড ইনস্টেড অফ দ্য এলিজিবল ক্যান্ডিডেটস টু অ্যাপিয়ার ইন ডিভি নম্বর কম্প্যারিজনস আর পারমিটেড বোথ ফর মেল অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেটস at the DV when. And friends, candidate is instructed to download the take clear printout front and back pages of this e-call letter from the website. The candidates will not be allowed to enter for verification of documents without producing DV call letter in original. Perceive the call letter carefully as no photocopy of FIR for loss will be entertained as a substitute. This call letter is not transferable. এখানে অরিজিনাল ডিভি কল লেটার ফ্রেন্ডস নিয়ে যেতে বলা হচ্ছে। অ্যান্ড ফ্রেন্ডস ডিভি কল লেটারের ইনস্টেড পরিবর্তে কোনো FIR লস অফ এন্টারটেন এটা কিন্তু অ্যালাউ করা হবে না। অ্যান্ড কিছু ফাইনালি কিছু ডকুমেন্টস ফ্রেন্ডস এখানে নিয়ে যেতে বলা হচ্ছে। ইউ আর ইনস্ট্রাক্টেড টু ব্রিং ফলোয়িং ডকুমেন্টস: 10 copies of photographs which you had uploaded at the time of filling up online application, 2 copies of following documents self attested or attested by gazetted officer along with the original of the same: admit card, mark sheet and certificate of the secondary examination, admit card, mark sheet and certificate of ITI examination, caste certificate, voter identity, Aadhaar card both side and PAN card both side. Candidates are also advised to submit the above mentioned documents in 2 set. Each set will contain 1 copy of the above mentioned documents. One medical certificate is to be necessarily submitted issued by government authority doctor gazetted not below the rank of assistant surgeon of Central State Hospital. And friends, the candidate should also submit in writing on first page of each set the information of the follow. Friends, name, address with pin code and nearest railway station of schools and college institution where she has studied. All required documents and friends e-call letter and all required documents নিয়ে ফ্রেন্ডস কাঁচরাপাড়া ওয়ার্কশপে অ্যাপ্রোপ্রিয়েট ডেটে ফ্রেন্ডস প্রেজেন্ট হতে হবে। পার্টিকুলার কোন কোন ডেটে ডিবি ভেরিফিকেশন সেটা ফ্রেন্ডস ডিসকাস করে দেবো।
আরআরসি ইস্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে যারা শিয়ালদা ডিভিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিল অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিল, এখানে দুটি পিডিএফ এখানে মেনশন করে দিয়েছে ফ্রেন্ডস। ই কল লেটার 2020-21 শিয়ালদা ডিভিশন, যারা শিয়ালদার জন্য এখানে ফর্ম ফিল আপ করেছিল। আরআরসি ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের মেরিট লিস্ট ফ্রেন্ডস, এটা এখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, নেম অ্যান্ড ট্রেড এখানে মেনশন করে দেওয়া আছে ফ্রেন্ডস। ট্রেড অ্যান্ড ডিভি ডেট, এই যে ডেটটা ফ্রেন্ডস 28 জুলাই 2022। ফিটার ট্রেডে ফ্রেন্ডস এখানে 28 জুলাই 2022 এখানে ডিভি ডেট অ্যান্ড ফ্রেন্ডস টাইম 10:30 AM, 10:30 AM টাইম অ্যান্ড ফ্রেন্ডস এখানে ফিটার ট্রেডের ডিভি ডেট 28 জুলাই 2022। এখান থেকে তোমরা এটা মেরিট লিস্ট, এখান থেকে তোমরা নাম চেক করতে পারবে। এখানে সার্চ করে ফ্রেন্ডস তোমাদের নাম এখানে সার্চ করে তোমরা এখানে চেক করতে পারবে। সাপোজ নিতিন মিশ্র ফ্রেন্ডস, তোমরা নাম সার্চ করলে এখানে ফ্রেন্ডস চলে আসবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলেও তোমরা মেরিট লিস্ট এখানে চেক করতে পারবে। অ্যান্ড তোমরা এই পিডিএফটা স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে টোটাল এখানে ফিটার ট্রেডে ফ্রেন্ডস ডিভিডেড 28 জুলাই 2022 অ্যান্ড ফিটার ট্রেড ফ্রেন্ড স্ক্রল করলে তোমরা দেখতে পাবে 28 জুলাই 2022 অ্যান্ড এখান থেকে ফ্রেন্ডস 29 জুলাই 2022 ডিভিডেড। একই ফিটার ট্রেড ফ্রেন্ডস, বাট এখানে ডিভিডেড কিন্তু ফ্রেন্ডস চেঞ্জ হচ্ছে। ফিটার সেম ট্রেড বা ডিভিডেট চেঞ্জ হচ্ছে 29 জুলাই 2022 অ্যান্ড ফ্রেন্ডস এখানে নেম, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু মেনশন করে দেওয়া, নেম রেজিস্ট্রেশন নাম্বার মেনশন করে দেওয়া আছে ফ্রেন্ডস। অ্যান্ড নেক্সট তোমরা স্ক্রল করলে দেখতে পাবে ফিটার ট্রেডে এগুলো 29 জুলাই 2022 অ্যান্ড নেক্সট ফ্রেন্ডস অ্যান্ড সেম ফিটার ট্রেডেই ফ্রেন্ডস 1 আগস্ট 2022 ফিটার ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট 1 আগস্ট 2022 অ্যান্ড ফ্রেন্ডস নেক্সট স্ক্রল করলে তোমরা দেখতে পাবে 1 আগস্ট 2022 ডিবি ভেরিফিকেশান ডেট অ্যান্ড ফ্রেন্ডস 2 আগস্ট 2022 অলসো ডিবি ভেরিফিকেশান ডেট ফিটার ট্রেডের জন্য। ফিটার ট্রেডে আর লট অফ ভ্যাকান্সি এখানে শিয়ালদা ডিভিশনের জন্য। ফিটার ট্রেডে আর লট অফ স্টুডেন্টস এখানে কোয়ালিফাই করেছে, মেরিট লিস্টে এসছে। নেম ফ্রেন্ডস, নেম রেজিস্ট্রেশন নাম্বার এখানে তোমরা দেখতে পাবে ফিটার ট্রেডে অ্যান্ড ফিটার ট্রেডে এখানে ডিভি ডেট 2 আগস্ট 2022, 3 আগস্ট 2022 অলসো ফিটার ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট 3 আগস্ট ফ্রেন্ডস অ্যান্ড ফিটার ট্রেড 4 আগস্ট 2022 অলসো ডিবি ভেরিফিকেশান ডেট অফ ফিটার ট্রেড ফ্রেন্ডস। এখানে ফিটার অ্যান্ড রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক এই ট্রেডের ফ্রেন্ডস ডিবি ভেরিফিকেশান ডেট শুরু হচ্ছে 8 আগস্ট 2022। রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক এই ট্রেডের ফ্রেন্ডস এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশন নাম্বার, নেম অ্যান্ড এই ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট শুরু হচ্ছে 8 আগস্ট 2022। এটা রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক অলসো 9 আগস্ট 2022 ডিবি ভেরিফিকেশান ডেট 10 আগস্ট 2022 অলসো রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক এই ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট 10 আগস্ট অ্যান্ড ফ্রেন্ডস 11 আগস্ট অফকোর্স এই ট্রেডের 11 আগস্ট ফ্রেন্ডস এখানে রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক এই ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট পড়ছে কিন্তু ফ্রেন্ডস। অ্যান্ড 11 আগস্ট রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক, 12 আগস্ট অলসো রেফ্রিজারেশন অ্যান্ড এসি মেকানিক এই ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট। কাঁচরাপাড়া ডিভিশনের জন্য মেরিট লিস্ট পাবলিশ করেছে ফ্রেন্ডস আরআরসি ইস্টার্ন রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ নোটিফিকেশান। আরআরসি ইস্টার্ন রেলওয়ে 2022 অ্যান্ড 21 অ্যাপ্রেন্টিসশিপ মেরিট লিস্ট এটা পাবলিশ করেছে ফ্রেন্ডস। এটা কাঁচরাপাড়া ডিভিশনের জন্য ফ্রেন্ডস অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনে ফিটার ট্রেডে ফ্রেন্ডস 25 জুলাই 2022 কাঁচরাপাড়া ডিভিশনে ফিটার ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট ফ্রেন্ডস। অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনে ফিটার 26 জুলাই 2022 ইলেকট্রিশিয়ান। কাঁচরাপাড়া ডিভিশনে ফ্রেন্ডস কার্পেন্টার ট্রেডে এখানে মেরিট লিস্ট দিয়েছে 25 জুলাই 2022 কার্পেন্টার ট্রেডের এখানে ডিবি ভেরিফিকেশান ডেট। কাঁচরাপাড়া ডিভিশন ফ্রেন্ডস এটা অ্যান্ড এখানে নেম, রেজিস্ট্রেশন নাম্বার অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনে ফ্রেন্ডস কার্পেন্টার ট্রেডে 25 জুলাই 2022 ডিবি ভেরিফিকেশান ডেট। অ্যান্ড কাঁচরাপাড়া ডিভিশনের ইলেকট্রিশিয়ান ট্রেডে কাঁচরাপাড়া ডিভিশন ওয়ার্কশপে ইলেকট্রিশিয়ান ট্রেডে ফ্রেন্ডস ডিবি ভেরিফিকেশান ডেট শুরু হচ্ছে 26 জুলাই 2022 অ্যান্ড 26 জুলাই 2022 ইলেকট্রিশিয়ান ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট 26 জুলাই অ্যান্ড ফ্রেন্ডস 27 জুলাই কাঁচরাপাড়া ডিভিশনের ওয়েল্ডার ট্রেডের ডিবি ভেরিফিকেশান ডেট
27 জুলাই কাঁচরাপাড়া ডিভিশনে ওয়েল্ডার ট্রেডে কাঁচরাপাড়া ডিভিশনে ডিবি ভেরিফিকেশান ডেট ফ্রেন্ডস শুরু হচ্ছে 27 জুলাই 2022। ওয়েল্ডার ট্রেডে কাঁচরাপাড়া ডিভিশনের ডিবি ভেরিফিকেশান ডেট স্টার্ট হচ্ছে অ্যান্ড 27 জুলাই চলছে অ্যান্ড 27 জুলাই ফ্রেন্ডস অলসো ডিবি ভেরিফিকেশান ডেট ফ্রেন্ডস। কাঁচরাপাড়া ডিভিশনের মেশিনিস্ট ট্রেডে যারা অ্যাপ্লাই করেছিল, কাঁচরাপাড়া ডিভিশনে মেশিনিস্ট ট্রেডে 27 জুলাই 2022 অলসো ডিবি ভেরিফিকেশান ডেট। 27 জুলাই 2022 কাঁচরাপাড়া ডিভিশনে মেশিনিস্ট ট্রেডের জন্য অলসো এখানে ডিবি ভেরিফিকেশান ডেট। অ্যান্ড ফ্রেন্ডস পেন্টার ট্রেডে যারা কাঁচরাপাড়া ডিভিশনে অ্যাপ্লাই করেছিল তাদেরও ফ্রেন্ডস 27 জুলাই 2022 ডিবি ভেরিফিকেশান ডেট। ওয়্যারম্যান ট্রেড কাঁচরাপাড়া ডিভিশনের জন্য যারা অ্যাপ্লাই করেছিল তাদেরও ফ্রেন্ডস 27 জুলাই 2022 ডিবি ভেরিফিকেশান ডেট।